গেল বছর 1 ডিসেম্বর 2019 থেকে শুরু করে গত প্রায় 6 মাস যাবৎ বিশ্বজুড়ে আতঙ্কের নাম SARS-CoV-2 অথবা করোনা ভাইরাস। গত মার্চ হতে এই আতঙ্কের অংশীদার হতে বাদ পড়েনি বাংলাদেশও। উন্নয়নশীল দেশ হিসেবে করোনা রোগীদের চিকিৎসা ব্যবস্থায় হিমশিম খাচ্ছে বাংলাদেশ। করোনায় আক্রান্তদের প্রাথমিকভাবে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয় রোগীর শ্বসনতন্ত্র। তাই করোনা রোগীদের চিকিৎসা ব্যবস্থায় অন্যতম একটি প্রয়োজনীয় মেডিকেল ডিভাইস হচ্ছে মেকানিক্যাল ভেন্টিলেটর। ডিভাইসটি রোগীদের শ্বাস প্রশ্বাসের সহায়ক ভূমিকা পালন করে থাকে, যেন রোগী ভাইরাসের বিরুদ্ধে লড়ে সেরে উঠতে পারে। এই ক্ষেত্রে রোগীর প্রয়োজন বুঝে ভেন্টিলেটর সম্পূর্ণ অথবা আংশিকভাবে রোগীর শ্বাস প্রশ্বাসের প্রক্রিয়াকে নিয়ন্ত্রণ করে থাকে। বর্তমান বাজারে বাণিজ্যিকভাবে যে ভেন্টিলেটর আছে সক্ষমতার তুলনায় তার দাম অনেক বেশি এবং যোগানের পরিমাণ চাহিদার তুলনায় বাস্তবসম্মত না। তাই এর বিকল্প হিসেবে সাশ্রয়ী মূল্যে স্বল্প খরচে সম্ভব এমন ভেন্টিলেটর বানানোর প্রচেষ্টা চালানো হচ্ছে। তবে এক্ষেত্রে অবশ্যই মনে রাখা উচিত যে নতুন ভেন্টিলেটর তা কম খরচের মধ্যে হলেও একে যথাসম্ভব নির্ভরযোগ্য হতে হবে, যেন রোগীর প্রয়োজন অনুসারে তা সহায়ক ভূমিকা পালন করে থাকে। আমাদের ভেন্টিলেটর VT-Vent এর ওয়ার্কিং সিস্টেমকে 3টি ভাগে ভাগ করা যেতে পারে: মেকানিক্যাল হার্ডওয়্যার অ্যাসেম্বলিজ, ইলেকট্রনিক সার্কিটরি অ্যান্ড ফিডব্যাক সেন্সরস এবং কন্ট্রোলিং ইন্টারফেস। প্রথমে আসা যাক মেকানিক্যাল সিস্টেমে। এখানে রয়েছে গ্যাস সাপ্লাই অর্থাৎ অক্সিজেন এবং এয়ার সাপ্লাই, মিক্সিং চেম্বার যেখানে প্রয়োজন অনুসারে অক্সিজেন পার্সেন্টেজ মেনটেন করা যাবে, অতঃপর ভালভ কন্ট্রোল হয়ে VVM অথবা এয়ার ব্যাগের কম্প্রেশনের মাধ্যমে প্রয়োজন মতো ভলিউমের এয়ার রোগী সাপ্লাইয়ের জন্য পাঠানো হবে। সাপ্লাইড এয়ার অক্সিজেন এর হিউমিডিটি এবং টেম্পারেচার কন্ট্রোলের জন্য সিস্টেমে হিউমিডিফায়ার এবং হিটারও সংযুক্ত। সর্বশেষ এক্সেলড এয়ারকে পরিবেশে পাঠানোর আগে প্রয়োজন অনুসারে আছে ফিল্টারিংয়ের ব্যবস্থাও। এই আমাদের সিস্টেমের ইলেকট্রনিক ডায়াগ্রাম। এখানে একটি মাইক্রোপ্রসেসর আছে যেখান থেকে সব কন্ট্রোলিং সিগন্যাল পাঠানো হয়ে থাকে। সব সেন্সর থেকে সিগন্যাল মাইক্রোপ্রসেসরে আসে। আগত সিগন্যালের উপর ভিত্তি করে মাইক্রোপ্রসেসর পরবর্তী সিগন্যালগুলো প্রসেস করে থাকে। সেই অনুযায়ী সিগন্যাল বিভিন্ন ভালভ, মোটর এবং ডিসপ্লেতে পাঠানো হয়ে থাকে। পাওয়ার সোর্স ও ব্যাকআপ UPS এর মাঝে পাওয়ারের উপস্থিতি শনাক্ত করার জন্য একটি কারেন্ট সেন্সর আছে, যার সিগন্যালও মাইক্রোপ্রসেসরে আসে। এছাড়াও বিভিন্ন জরুরি অবস্থা সতর্ক করতে একটি সিগন্যাল অ্যালার্মেও প্রেরণ করা হয়। আমাদের ভেন্টিলেটর VT-Vent কন্ট্রোল প্যানেল থেকে ইনপুট নিবে, অক্সিজেন তাপমাত্রা এবং আর্দ্রতা মনিটরিং করবে এবং রোগীর শ্বাস নেওয়ার প্রচেষ্টাকে প্রাধান্য দিয়ে এয়ার পাস করবে। যে কোনো সমস্যায় এটি অ্যালার্ম দিতে পারবে। VT-Vent-এর সাথে রয়েছে স্ক্রিন টাচ ডিসপ্লে। ডিসপ্লের উপরের দিকে রয়েছে মনিটরিং প্যানেল থেকে সাপ্লাইড এয়ারের টাইডাল ভলিউম, প্রেসার ইত্যাদি মনিটর করার ব্যবস্থা। এর পরের অংশে রয়েছে ভেন্টিলেটরের বিভিন্ন জায়গার তাপমাত্রা, আর্দ্রতা, অক্সিজেন অনুপাত ইত্যাদি এবং ওয়ার্নিং। সবার নিচে রয়েছে কন্ট্রোল প্যানেল, যেখান থেকে ইনপুট দিয়ে ভেন্টিলেটর চালু করা যাবে কিংবা সেটি পরিবর্তন করা যাবে। ব্যবহারের দিক থেকে আমাদের ভেন্টিলেটর খুবই ইউজার ফ্রেন্ডলি। ব্রিদিং খুব সহজেই মনিটরিং করা যাবে। এছাড়া এটি স্বয়ংক্রিয় অ্যালার্ম দিতে পারবে এবং বিদ্যুৎ বিচ্ছিন্ন হয়ে গেলেও এটি কাজ করতে পারবে। আমাদের ভেন্টিলেটরের ইন্ডাস্ট্রিয়াল গ্রেডিং ডেভেলপমেন্টের সময় ধরা হয়েছে 3 মাস। এর ভেতরে আমরা সব অংশ চেক করে প্যাকেজিং করে ফেলতে পারবো। বাজার মূল্যের উপর ভিত্তি করে বাংলাদেশে প্রায় 3 ধরনের ভেন্টিলেটরের ব্যবহার লক্ষ্য করা যায়। ICU ভেন্টিলেটর, যার বাজার মূল্য প্রায় 8,70,000 টাকা। আরেকটি রয়েছে ইমার্জেন্সি ভেন্টিলেটর, যার বাজার মূল্য প্রায় 3,30,000 টাকা। অপর আরেকটি পোর্টেবল ভেন্টিলেটর, যার বাজার মূল্য প্রায় 2,20,000 টাকা। প্রথম 2 ধরনের ভেন্টিলেটরের প্রয়োজনীয় বৈশিষ্ট্যগুলো থাকলেও শেষ ভেন্টিলেটরটির অক্সিজেন কন্ট্রোল, টাইডাল ভলিউম কন্ট্রোলের মতো কিছু গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য অনুপস্থিত। করোনা ভাইরাসে আক্রান্ত রোগীদের জন্য প্রয়োজনীয় সকল বৈশিষ্ট্য মাথায় রেখে আমাদের ভেন্টিলেটরটি নকশা করা হয়েছে, যার যন্ত্রাংশের বাজার মূল্য প্রায় 28,640 টাকা। আমাদের ভেন্টিলেটরটির নকশায় দেশীয় বাজারে প্রাপ্য যন্ত্রাংশ নির্বাচন করা হয়েছে, ফলে উৎপাদনের ক্ষেত্রে সহজেই যন্ত্রের প্রাপ্যতা নিশ্চিত করা সম্ভব। বাংলাদেশে প্রাপ্য ভেন্টিলেটরগুলোর বাজার মূল্যের সাথে আমাদের ভেন্টিলেটরের প্রয়োজনীয় যন্ত্রপাতির আনুমানিক বাজার মূল্যের একটি তুলনা দেখানো হয়েছে, যেখানে দেখা যায় আমাদের ভেন্টিলেটরটি প্রায় 7 গুণ সাশ্রয়ী। সবশেষে বলতে পারি, যদিও আমাদের দেশে অনেক ভেন্টিলেটর তৈরি হচ্ছে, আমাদের ভেন্টিলেটরের অনন্য বৈশিষ্ট্য হলো এটি শুধুমাত্র লোকাল প্রোডাক্ট দিয়ে তৈরি এবং প্রয়োজনীয় সকল মেডিকেল চাহিদা পূরণ করতে সক্ষম।